হ্যালো ভেহিকেলস লাভার, কেমন আছো তোমরা? নতুন আরও একটি অ্যাসেম্বল ভিডিও নিয়ে চলে এসেছি আমি। দেখো, তো আজকে যেই ভেহিকেলসগুলোর পার্টস সেট করেছি সবগুলোই কিন্তু খুবই পরিচিত ভেহিকেলস। তো একে একে প্রত্যেকটা ভেহিকেলকে অ্যাসেম্বল করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমেই যেই ভেহিকেলটা অ্যাসেম্বল করব সেটা হচ্ছে এই যে দেখো, এই ভেহিকেলটা। ওয়াও, এটা হচ্ছে একটা ট্রাকের পার্টস। দেখো, তো এটাকে যেটা করতে হবে প্রথমেই আমাদেরকে এই যে দেখো, এই অংশটা এটার মধ্যে জুড়ে দিতে হবে ঠিক এভাবে। এই যে দেখো, এটার আরেকটি অংশ হচ্ছে এখানে, এটাকে আমরা দিয়ে দিব। এই যে দেখো, এভাবে দিয়ে দিব। এখন যেটা করতে হবে, এই যে দেখো, এই ট্যাঙ্কটাকে আমাদের ফিক্সড করে দিতে হবে। আর এই হচ্ছে একটা স্ক্রু হোল আছে এখানে, তো এই স্ক্রু হোলটার মধ্যে আমরা স্ক্রুটাকে দিয়ে দিব। ওয়াও, তো বলতে না বলতেই কিন্তু আমাদের এই ভেহিকেলের যে মেইন অংশটা আমরা কিন্তু সেট করে ফেলেছি। এখন আমাদের যেটা করতে হবে, বাকি যেই স্ক্রু হোলের মধ্যে স্ক্রুগুলোকে দিয়ে দিতে হবে এই যে এভাবে। এই যে দেখো বন্ধুরা, বলতে না বলতেই কিন্তু আমাদের এই ট্যাঙ্ক ট্রাকটা কিন্তু অলমোস্ট ফিক্সড হয়ে গেছে। বাট এখানে কিন্তু এখনও মিসিং রয়েছে এটার চাকাগুলো। তো চাকাগুলিকে আমরা প্রথমে অ্যাডজাস্ট করে দিব। এই যে বন্ধুরা দেখো, আমরা কিন্তু চাকাগুলিকে অ্যাডজাস্ট করে যাচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। দেখো, এই যে সামনের চাকাটা যদি অ্যাডজাস্ট করে ফেলি তাহলেই কিন্তু আজকের প্রথম ভেহিকেলটা একেবারেই 100% অ্যাটাচড হয়ে যাবে। ওয়াও, তো বন্ধুরা দেখো, এই টোটাল 6 চাকার এই বিশাল ট্যাঙ্ক ট্রাকটা কিন্তু আমরা ফিক্সড করে ফেললাম। তো চলো এটা রেখে নেক্সট ভেহিকেলটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো নেক্সট যেই ভেহিকেলটা দেখাবো সেটাও হচ্ছে একটি ইঞ্জিনিয়ারিং সিরিজের কনস্ট্রাকশন টয় ভেহিকেল। দেখো, এই যে কনস্ট্রাকশন ভেহিকেলের যেই ট্যাঙ্ক ট্রাক, ট্যাঙ্কের যে মিক্সিংয়ের ট্যাঙ্কটা, তো এই যে দেখো আমরা কিন্তু এটাকে ফিক্স করছি এভাবে। ওয়াও, এটা হচ্ছে কনস্ট্রাকশন সিমেন্ট মিক্সার ট্রাক। তো এটার যে চাকাগুলো আছে একে একে আমরা ফিক্সড করে দিব। এই যে দেখো, ওয়াও, তো নাইস করে কিন্তু এই কনস্ট্রাকশন ভেহিকেলটাকে আমরা ফিক্স করে ফেললাম। দেখো, প্লাস্টিক টয় ভেহিকেল কনস্ট্রাকশন ট্রাক, তো এটাও রেখে দিলাম এখানে। এরপরে যে ভেহিকেলটাকে আমরা ফিক্সড করব, এই যে দেখো, এটা হচ্ছে একটা কন্টেইনার ট্রাক, বিগ সাইজের কন্টেইনার ট্রাক, রেড কালারের। দেখো, একেবারে ইন্টারন্যাশনাল একটি ট্রাক, খুবই জোস। এটা কিন্তু একেবারে হ্যাসেল পথ হচ্ছে না এটাকে ফিক্স করতে। দেখো, খুবই সহজ ব্যাপার। এখানে জাস্ট এই গার্ডের সাথে এটাকে এভাবে অ্যাটাচ করে দিব। এই যে দেখো, এই কন্টেনার ট্রাকটা কিন্তু একেবারেই ফিক্সড হয়ে গেল। দেখো, খুবই সুন্দর চমৎকার একটি টয় ভেহিকেল, রেড কালারের। ওয়াও, অসাধারণ একটা ট্যাঙ্ক ট্রাক, অসাধারণ একটা কন্টেনার ট্রাক, রেড কালারের। আমরা ইতিমধ্যে তোমাদেরকে অ্যাসেম্বল করে দেখালাম। দেখো, একেবারে মেটালের একটি টয়, সুন্দর। তো এখন যেই ভেহিকেলটাকে আমরা ফিক্সড করব, এই যে দেখো, এটা হচ্ছে একটা পুলিশ কার। এই পুলিশ কারের যেই নিচের অংশটা আছে, এই যে দেখো, নিচের অংশটাও কিন্তু ফিক্সড করে ফেললাম। তো বন্ধুরা আমাদেরকে এই যে দেখো, স্ক্রুগুলোকে কিন্তু আমাদের সুন্দর মতো করে অ্যাডজাস্ট করে দিতে হবে। ওয়াও, তো দেখো, চমৎকার একটা পুলিশ কার, ইয়েলো কালারের। দেখো, ফিক্স করে ফেললাম খুব সুন্দরভাবে, কিন্তু এটা অ্যাসেম্বল হয়ে গেল। অ্যাট্রাকটিভ একটি টয় ভেহিকেল, একটি পুলিশ কার। এরপরে যে ভেহিকেলটাকে ফিক্স করতে চাচ্ছি, এই যে দেখো, এটা লোয়ার পার্টস, ভেতরটা দেখো,
এই যে দেখো সুন্দর মতো করে এটাকে কিন্তু ফিক্স করে দিব। এখানেও কিন্তু বেশ কিছু স্ক্রু হোল আছে। এই যে দেখো স্ক্রু হোলের মধ্যে স্ক্রুগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এটাও কিন্তু ফিক্সড হয়ে গেল। আমাদেরকে যেটা করতে হবে, এটা চাকাগুলিকে অ্যাডজাস্ট করে দিতে হবে এভাবে। ওয়াও, বলতে না বলতে আরও একটি পুলিশ কার গ্রিন কালারের আমরা অ্যাসেম্বল করে ফেললাম। দেখো, লাইটেনিং টয় পুলিশ কার, প্লাস্টিক টয় ভেহিকেল আমরা অ্যাসেম্বল করে ফেললাম। তো লাস্টলি আর একটা ভেহিকেল আছে, সেটাকে দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে একটা নিউ ইয়র্ক সিটি স্কুল বাস। এটা খুবই পপুলার। এই যে দেখো, একেবারে ব্র্যান্ড নিউ একটি টয়। আমরা এই যে স্ক্রু হোল দেখতে পাচ্ছ, এখানে স্ক্রুগুলোকে দিয়ে দিব। দেখো, সবগুলো স্ক্রু কিন্তু আমরা ফিক্স করে ফেললাম। খুবই অসাধারণ একটা স্কুল বাস। দেখো, একেবারে লন্ডন সিটি নিউ ইয়র্ক সিটি টয় স্কুল বাস, ক্লাসিক মডেলের, খুবই সুন্দর। দেখো, কোয়ালিটিফুল একটি টয়। তো আজকে কিন্তু আমি কয়েকটা ভেহিকেলই ফিক্স করেছি। তার মধ্যে ছিল একটা কন্টেইনার ট্রাক, দেখো, তারপরে ছিল এই দেখো ফুয়েল ট্যাঙ্ক ট্রাক, তারপরে ছিল কনস্ট্রাকশন ট্রাক, এই যে দেখো পুলিশ কার, অ্যান্ড এই যে দেখো আরও একটি পুলিশ কার। তো হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজ আমি যাচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।